আমার আর আগের মতো টেনশনও লাগে না, দুশ্চিন্তাও লাগে না। হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আগের মতো এখন রাগও কাজ করে না, কেমন জানি আমি নিজের উপর পরীক্ষা চালিয়ে বলছি। আপনি শুধু আপনার দুশ্চিন্তায়, টেনশনে, ভয়ে, তারপরে আপনার কেউ এসে বদনামের কথা শোনাচ্ছে, কেউ আপনার ক্ষতির কথা শোনাচ্ছে, কি করবেন ভবিষ্যতে এটা নিয়ে শোনাচ্ছে। শুধু আপনি একটা মাস, আমার কথাটা রাখেন, একটা মাস আপনি বুঝেন না বুঝেন, শুধু মনে মনে এদিকে শুনবেন আর মনে মনে বলবেন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দেখবেন আপনি এক অদৃশ্য রকমের শক্তি অনুভব করতে পারবেন।